বাচ্চার কাশি ও বুকের কফ দূর করার ঘরোয়া পদ্ধতি। ১. বাচ্চাকে গরম জলের সাথে ১ চামচ মধু ও লেবুর রস মিশিয়ে খাওয়াতে পারেন। ২. বাচ্চাকে টমেটো ও রসুন দিয়ে স্যুপ তৈরি করে সেই স্যুপটা কিছুক্ষণ পরপর খাওয়ান, এটাতে খুবই উপকার পাবেন। ৩. গরম জলে তুলসী পাতা ও আদা দিয়ে ভালো করে ফুটিয়ে সেই জলটা ২-৩ ঘন্টা বাদে বাদে কয়েক চামচ করে খাওয়ান। দেখবেন খুসখুসে কাশিও থাকবে না, আর কফ মলের সাথে খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। ৪. হাফ চামচ দারুচিনি গুঁড়োর সাথে একটু মধু আর আদার রস মিশিয়ে খাওয়াতে পারেন। এটা খুবই অল্প পরিমাণে খাওয়াবেন, কিন্তু খুবই কার্যকরী উপায়।